আপনার শ্বাসকষ্টজনিত কাশি, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। দারুণ কার্যকরী একটি ঔষধ জাইফ্লুটেন। এটা রেডিয়েন্ট কোম্পানির একটা ঔষধ। প্রতিটি ট্যাবলেটের এমআরপি হচ্ছে 17 টাকা 50 পয়সা। এটা রেডিয়েন্ট কোম্পানির। এটির ডোজেস ফর্ম হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় অথবা রাতে খাওয়ার পর একটি করে। এরকম অসংখ্য তথ্য পেতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে কমেন্টস বক্সে কমেন্ট করুন। পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুসারে আপলোড দেওয়া হবে পরবর্তী ভিডিওগুলো। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।